একদিন আমি পাহাড়ের কাছে গিয়েছিলাম। পাহাড়কে বলিলাম, ওগো পাহাড়, তুমি তো বিশাল উঁচু, আমার জীবন দুঃখে কষ্টে পরিপূর্ণ, তুমি লও না মোর কিছু দুঃখের ভাগ। পাহাড় বিনয় স্বরে বলল, আমি কি করিয়া লইব তোমারই দুঃখের ভাগ? তুমি কি আমাকে চাহিয়া দেখো না? আমি আমার দুঃখের ভার বইতে না পারিয়া ঝর্ণা হইয়া কাঁদি, সেও লইল না আমার দুঃখের ভাগ। আবার একদিন গিয়েছিলাম আকাশের কাছে। আকাশকে বলিলাম, ওগো আকাশ, তুমি তো বিশাল বড়, লও না মোর কিছু দুঃখের ভাগ। অমনি আকাশ উচ্চ স্বরে বলিল, তুমি কি কখনো চক্ষু মিলাইয়া দেখো নাই? আমি আমার কষ্টের ভার সহিতে না পারিয়া বৃষ্টি হইয়া ঝরি, সেও লইল না দুঃখের ভার। চলিলাম আমি নদীর কাছে। নদীকে বলিলাম, ও নদী, তুমি তো অনেক বড়, লও না আমার কিছু দুঃখের ভাগ। অমনি নদী বলিল, এ আমার ব্যথা, আমি আমার ব্যথা সহিতে না পারিয়া বর্ষা হইয়া ভাসিয়া যাই, সেও লইল না আমার দুঃখের ভাগ। বহু পথ পার হইয়া গিয়াছিলাম সাগরের কাছে। বলিলাম, ওগো সাগর, তুমি তো বিশাল গভীর, লও না আমার দুঃখের ভাগ। অমনি সাগর বিকট কণ্ঠে বলিল, তুমি কি কখনো শুনিয়াছ আমার গর্জন? সাগর বলিল, আমার যন্ত্রণা সহিতে না পারিয়া আমি গর্জন করিয়া উঠি, সে লইল না আমার দুঃখের ভাগ। ক্লান্ত হইয়া ফিরিলাম আমি, পৃথিবীর কেউ লইল না আমার দুঃখের ভাগ। অবশেষে সাদা কাগজ আসিয়া বলিল, ওরে অধম, আমি লইব তোর দুঃখের ভাগ। আমি বলিলাম, তুমি কি সহিতে পারিবে আমার দুঃখের ভার? তখনই সাদা কাগজ বলিল, এ পৃথিবীতে যত জ্ঞানী গুণী কবি সাহিত্যিক আছে, তাহারা সবই লিখিয়া গিয়াছে আমারই বুকে। সাদা কাগজ সকলেরই বন্ধু, সকলেরই দুঃখের ভাগীদার। আমারই দুঃখের ভাগীদার হইল ওই সাদা কাগজই। আর সেদিন থেকে লেখা করিলাম শুরু।